আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই এলাকাটি জামালপুর জেলার সর্ব উত্তরে ডাংধরা ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার পানি আসতেছে। বছরের বন্যার শেষ সিজনে এসে বন্যার পানি প্রবেশ করতেছে। আর বন্যার পানি প্রবেশের কারণে এখানে কিন্তু রাস্তাটি ভেঙে যাচ্ছে। এই রাস্তাটি ঢাকা রৌমারী মহাসড়ক, একটি মাত্র রাস্তা রৌমারীর সাথে ঢাকার সংযোগ। রৌমারী, রাজীবপুর, কদমতলা হয়ে বকশীগঞ্জ, তারপরে শেরপুর, জামালপুর অথবা ময়মনসিংহ হয়ে ঢাকা, এই একটি মাত্র রাস্তা। আর এই রাস্তাটি ভেঙে যাচ্ছে। অবশ্যই এখানে কাজ চলছে, চলমান রয়েছে। রাস্তাটি যাতে না ভেঙে যায় সেজন্য মেরামত কাজ চলছে, এখানে পাইলিং কাজ চলছে। দেখুন রাস্তাটি কিন্তু মোটামুটি অনেকটাই ভেঙে গেছে। প্রচুর পরিমাণে পানির স্রোত বইছে, যার কারণে তীব্র স্রোতে কিন্তু ওই পাশে গ্রাম আর এই পাশে রাস্তা। যদিও সরু খাল, এই খালটি দিয়ে তীব্র স্রোতে পানি বইছে, যার কারণে কিন্তু রাস্তাটি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, ভাঙছে অনেকটাই। সেটারই কাজ চলমান রয়েছে। আসলে বন্যা মানুষের আশীর্বাদ আবার অভিশাপও। শেষ সিজনে বন্যা, পানির তীব্র স্রোত। কোনটা বাড়ি আপনি? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কদমতলা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে গারোহরি গ্রামের দিক চলে গেছে এই রাস্তাটি। আর এই রাস্তাটি যে ব্রিজটি রয়েছে, ব্রিজের দুই পাশে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। রাস্তাটিতে যেভাবে ব্রিজের নিচ দিয়ে পানি বইছে, স্রোত বইছে, এতে আসলে ব্রিজটি ভাঙার উপক্রম হবে, খুবই সমস্যা হতে পারে। আর যে এই শেষ সিজনে বন্যা, আসলে মানুষের ব্যাপক ক্ষতি হবে, ধান তলিয়ে যাবে, রাস্তাটিও ঝুঁকিপূর্ণ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।